এখন আমাদের দ্বিতীয় স্টেপ যেটি সেটা হচ্ছে র্যাম, মাদারবোর্ডে র্যাম সংযোজন। তবে এই ব্যাপারে আমরা খুবই সতর্কতা অবলম্বন করব যে মাদারবোর্ডের বাস স্পিড কত এবং র্যামের বাস স্পিড কত, এটা যেন ম্যাচিং করে আমরা র্যামটা সংযোজন করি। নতুবা আপনার র্যামটা বার্ন গেস হতে পারে, অথবা কম্পিউটার রানিংয়ের ক্ষেত্রে প্রবলেম হতে পারে। এই ধরনের সমস্যা আপনারা পড়ে যাবেন। তবে খুবই সতর্কভাবে আপনারা জেনে নেবেন যে আপনার মাদারবোর্ডের বাস স্পিড এবং র্যামের বাস স্পিড এক আছে কিনা। বিভিন্ন বাস স্পিডের র্যাম আছে। এটি হচ্ছে 133 বাসের একটি এইচডি র্যাম। এই র্যাম স্লটে আমরা এটা বসিয়ে দেব। 3টি র্যাম স্লট আছে, এখানে আমরা একটি র্যাম বসাচ্ছি। এটা হচ্ছে 256 একটি র্যাম। এখানে দেখা যাচ্ছে যে 2টি পিন কোড করা আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। ঠিক অনুরূপভাবে মাদারবোর্ডেও এই সিমিলার 2টি পিন কোড করা আছে। আমরা ইচ্ছে করলেই উল্টো করে র্যামটি কিন্তু ইচ্ছে করলে, এটা হচ্ছে আমাদের রাইট সাইড। আপুরে দিতেছে ধ্বংস হয়ে যেতেছে। লাগছে তো।